আমার ওই দজ্জাল শাশুড়ি বুদ্ধি করে বাড়ির পাশে মেয়ে বিদেশে মেলা দূরে দিইনি, এখন যান জীবন সব তামা তামা কয়লা কয়লা করে ফেলি দিচ্ছে। একদিন যদি একটু ভালো মন্দ রান্না করে সেদিন শাশুড়ি কোচ্ছের মধ্যে করে যে মেয়ের বাড়ি দিয়ে আসবে, আর যেদিন দিতে না পারবে সেদিন জামাই মেয়ের 14 গোষ্ঠী নিয়ে এসে বাড়ি এনে খাওয়াবে। আমিও কম যাই কিসে, বাজার থেকে দুগুণ করে ঠ্যাং কিনে নিয়ে আসবো, দেখি জামাই মেয়েদের এবার খাওয়াই কি করে।